Hello everyone, Assalamu alaikum. This is Naim from BlackBang. Welcome to my brand new episode and welcome to my channel. তো আজকে আমরা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি একটি নতুন প্রজেক্টের উপর। তো চলুন আগে দেখে আসি কিভাবে প্রজেক্টটি তৈরি করতে হয়। তো অবশেষে তৈরি হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্টটি। তো আজকে এক্সপেরিমেন্ট করা যাক এই প্রজেক্টের উপর। তো চলুন দেখা যাক।